বাড়িতে দোকানের মতো চিকেন রোল বানিয়ে ফেলুন। এর জন্য ময়দার মধ্যে নুন, চিনি, টক দই আর তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে নরম করে মেখে নিতে হবে। এবারে ময়দার ডোয়ের ওপর থেকে তেল মিশিয়ে ঢেকে রেখে দিতে হবে। এইবারে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কেটে রেডি করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিতে হবে। একটু ভেজে নিয়ে চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। নুন, হলুদ, লঙ্কা একটু মিশিয়ে ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে চিকেন মশলা দিয়ে রেডি করে নিতে হবে। এবারে ডো থেকে রুটির মতো করে বেলে নিতে হবে। প্রথমে রুটিটাকে সেঁকে নিতে হবে। এরপর চাটুতে তেল দিয়ে 2 পিঠ ভেজে নেওয়ার পর ডিম দিয়ে রোলের পাউডারটা মচমচে করে ভাজতে হবে। সবগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। এইবারে চিকেনের পুরটা ওর মধ্যে দিয়ে পেঁয়াজ সস আর চিলি সস আর টমেটো সস, চাট মশলা, লেবুর রস দিয়ে রোলের পেপারে মুড়ে নিলে আমাদের চিকেন রোল রেডি।